আমরা দেখতে পাচ্ছি অনেক সুন্দর সুন্দর গরু, তারা ঘাস খাচ্ছে। এগুলোকে আমরা অনেকে জানি কাশ বন, অনেকে বন বলে থাকি। এগুলো অনেক উপকার আসে। এই বনগুলো যখন অনেকের বাড়িতে বনের বেড়া দিয়ে ঘর তৈরি করা হয়, এই বন দিয়ে জ্বালানি হিসাবে জ্বালানো যায়। আবার এই বন যখন কাশ থাকে, কাশ বন অনেক সুন্দর, সেটা আমরা অনেকেই জানি। কাশফুল অনেক সুন্দর হয়, সেটা আমরা অনেকেই অবগত আছি। যারা আমরা জানি বা দেখি তারা বলতে পারবেন। কাশ কিন্তু অনেক সুন্দর একটা জিনিস, কাশফুল। এই কাশফুল বেছে অনেকে জীবন ধারণ করে, আর সেই কাশফুলেই কিন্তু আবার গরু ঘাস খাচ্ছে, যাদেরকে আমরা কাশফুল বলছি। সেই কাশফুলকে গরু খাচ্ছে, খেয়ে জীবন ধারণ করছে। আমরা দেখতে পাচ্ছি অনেক সুন্দর সুন্দর গরু, অনেক সুন্দর একটা দৃশ্য। যে দৃশ্যগুলো উপভোগ করার মতো। আমরা দেখছি এখানে অনেক গরু আছে, অনেক সুন্দর সুন্দর গরু। আর যারা এই গরু কিনতে চান তারা এটা দেখে উৎসাহিত হতে পারেন। সুন্দর একটা বাছুর গরু তো লাভ বেশি। আপনি চাইলে বাছুর গরু কিনে এটা বড় করলে আরও সুন্দর লাভ হবে। দেখেন সুন্দর একটা গরু, সুন্দর একটা বাছুর। এ ধরনের বাছুরই সবাই কাম্য করে। আমাদের দেখানোর উদ্দেশ্য যাতে এরকম সুন্দর সুন্দর বাছুর আপনারা কিনতে পারেন, বা এটা না হয় অন্য জায়গায় স্যাম্পল হিসেবে কিনতে পারেন, যে গরুগুলো সুটাম হবে। অনেকের অনেক রকম পছন্দ, সবগুলো বিক্রয় হবে। এগুলো বড় হবে, এগুলো আরও সুন্দর হবে। তাই আমরা দেখাচ্ছি আপনাদের সুন্দর সুন্দর গরু। আপনারা চাইলে এগুলোতে ইন্সপায়ার হতে পারেন। অসাধারণ গরু। এই দেখেন আরো আরো কিউট কিউট বাচ্চা। এই যে দেখছেন কিউট বাচ্চা, ওয়াও, অসাধারণ বাচ্চা। ও ওয়াও, দেখেন গরু ভর্তি করছে, গরু লাফালাফি করছে। গরু লাফালাফি না করলে গরু ভালো লাগে না। অসাধারণ অসাধারণ, অনেক সুন্দর গরু, দেখলে মন ভালো লাগবে। যাতে এমন গরু সবার থাকতো। অনেকেই চাইবেন, অনেক গরু পালন করে অনেক শখের, অনেকে গরু পালন করে। আর অনেকে কেউ শখের বসে গরু পালন করে, কেউ ভাবে যে বাড়িতে একটা গরু থাকলে দুধ খাওয়া হবে। বাইরে দুধ অনেক ভেজাল থাকতে পারে, তাই নিজে পালন করে, গাই গরু পালন করে অনেকে দুধ খায়। আর অনেকে ভাবে একটা গরু বাড়ি থাকলে 1-1.5 লাখ টাকা বান্ধা থাকলো, সেখানে কোনো অবসর সময়ে অসময়ে অসুখ বিসুখ হলে দুর্দিনে সে গরু বেচে সেটা উদ্ধার করা যাবে। তাই অনেকে গরু পালন করে, অনেকে শখের বসে পালন করে, অনেকে দুধ খাওয়ার জন্য পালন করে, আর অনেকে উদ্যোক্তা হিসাবে নিজে স্বাবলম্বী হওয়ার জন্য গরুর খাবার দেয়। তাই আমরা যে কোনোভাবে গরু পালন করতে পারি। তাই আমাদের কাম্য আমরা অন্তত হলেও একটা হলেও গরু পালন করব, সুন্দর সুন্দর গরু পালন করব, দেখতেও ভালো লাগবে। আমার ভিডিও যদি আপনাদের ভালো লাগে, এরকম সুন্দর সুন্দর ভিডিও দেখার জন্য সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকুন। ধন্যবাদ।